হাই গাইজ, ওয়েলকাম ব্যাক টু মেরিনাস কিচেন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আগের দিন আমার বিল্লুকে আপনারা সকলে নিশ্চয়ই দেখেছেন। আজকে আমার বাড়ির পাশে আরও দুজন আমাদের প্রতিবেশী সদস্য এসে হাজির হয়েছে। আমি তাদেরকে নিয়েই একটু ভিডিও বানিয়ে ফেললাম। এই মহারাজারা বেশ দল বেঁধেই কিন্তু আমাদের এলাকায় আসেন এবং আমাদের এলাকার সমস্ত গাছের ফলমূল একদম এক নিমিষেই সাবার করে দেয়। অনেক সময় আবার এনারা বাচ্চা নিয়েও হাজির হন এবং বাচ্চাদেরকে এরা এত আদর করে যে দেখলে মনে হয় এদের মাতৃত্ব আমাদের থেকে কিন্তু কোনো অংশে কম নয়। এই মহারাজ একদম আমার জানলার পাশে এসে হাজির। আমি যে ওনার ফটো তুলছি উনি বুঝতেই পারেনি, বুঝতে পারলে খপ করে আমার ফোনটা হাত থেকে নিয়েই দৌড় দিত, অথবা একটু ভালো রকম পোজ দিত। কিছু বুঝতে পারেনি বলে ভালো রকম পোজ দিল না। কি হে, এদিক ওদিক কি দেখা হচ্ছে? একটু দর্শকদের জন্য ভালোভাবে পোজ দাও না, শুধু দাঁতটা বার করলেই হবে? দাঁতটা তো মাজতে ভুলেই গেছো, সেই দাঁত দেখিয়ে লাভ কি? আমার দর্শকদের একটু হাই করে দাও। আমার কথাটা ঠিক পছন্দ হলো না, তাই চলে গেল।